কি নষ্ট হয়ে গেলে এরকম হয় আমরা এই বিষয়ে আপনাদের জানাবো। প্রথমে আমরা বাইকটিকে স্টার্ট দিয়ে দেখব। এরকম ইঞ্জিনের ব্যাড নয়েজ এছাড়া বাইক টানতে গেলে বা চালাতে গেলেও কিন্তু ওইভাবে স্পিরিট উঠছে না। তো আমরা দেখব আসলে কি হলে এরকম সাউন্ড এবং বাইক টানে না। তো আমরা বাইকের রিং, পিস্টন এবং ভাল্ব এগুলো দেখব। এছাড়া হেডের গাইড, সিট গাইড কেমন আছে। সিট গাইড যদি খারাপ থাকে বা গাইড যদি লুজ থাকে তাহলে কিন্তু ভাল্বের শব্দ হয়। এছাড়া পিস্টন রিং খারাপের কারণে ইঞ্জিন অয়েল খায় এবং পিস্টনের একটা ব্যাড নয়েজ আসে। এছাড়া পাশাপাশি টাইমিং চেন, এমনকি আমরা ব্যালেন্স পিনিয়াম এটাও দেখব, যদি প্রয়োজন হয় এগুলো আমরা পরিবর্তন করে দেব। তো আমরা খোলার সময় যেন দেখে দেখে খুলি কোনটার কি অবস্থান আছে, তাহলেই কিন্তু আমরা সেই বিষয়গুলোর উপরে কাজ করতে পারবো। তো কাজের প্রথমেই আমাদেরকে পরিষ্কার করে নিতে হবে চতুর্থ সাইড এবং হেড সিলিন্ডার খোলার পরে আমরা যে প্রবলেমগুলো দেখব সেগুলো যেন কাজ করে দেই। এছাড়া বাইকের স্পিরিট কমে যাওয়ার যে কারণটা থাকে সেটা হলো, বা স্পিরিট না ওঠার যে কারণ থাকে সেটা হলো, যখন কার্বোরেটরের প্রবলেম দেখা দেয় তখন কিন্তু বাইক টান ওঠে না। যেমন কার্বোরেটর পিস্টন যদি জাম হয়ে যায় বা আটকে থাকে তখন কিন্তু বাইকের টান যেভাবে আমরা তুলতে চাচ্ছি ওইভাবে উঠবে না। তো আমরা কার্বোরেটরটিও দেখব, প্রয়োজন হলে আমরা কার্বোরেটর রিপেয়ার, অথবা যদি রিপেয়ার করে না চলে তাহলে আমরা কার্বোরেটর পরিবর্তন করে দেব। তো আমরা প্রতিটি অংশ খোলার সময় দেখে খুলবো কোথাও কোনো প্রবলেম আছে কি না, এগুলো কিন্তু আমাদের দেখে নিতে হয়। অনেক সময় দেখা যায় যে কোনো জায়গায় যদি ত্রুটি থাকে পরবর্তীতে যদি আমরা ওই অবস্থায় লাগিয়ে দেই তখন কিন্তু কাজে ব্যাঘাত ঘটে। তো আমরা হেড কভারটি খুলে নিয়েছি, আমরা দেখছি ক্যামের অবস্থান কি, রকারের অবস্থান কি। হ্যাঁ, চলবে না, সমস্যা নেই। প্রত্যেকটি পার্ট খোলার সময় আমরা যেন দেখে নেই। এছাড়া আমরা ক্যামের বিয়ারিংটা দেখব কেমন আছে, যেহেতু আমরা টাইমিং চেনও পরিবর্তন করব, যেহেতু টাইমিং চেনের শব্দ হতো। তো এগুলো কিন্তু আমাদের ভালোভাবে পর্যবেক্ষণ করে নিতে হবে কোনটার কি অবস্থান। তো হেড খোলার সময়ও আমরা দেখব কোথায় কি ত্রুটি আছে। এক বিয়ারিং টাইম ব্যালেন্স এখানে দেখা লাগবে না। বাবুলা টেন বাবুলা টেন রিং পিস্টনও খেয়ে গেছে, এর জন্য আমরা নতুন রিং পিস্টন সেটিং করব, বোরিং করে নেব সিলিন্ডার। আমরা 50 সাইজ রিং পিস্টন সেটিং করব। তো আমরা হেডের মধ্যে কি অবস্থান দেখছি। গাইড করা লাগবে। হ্যাঁ দেখা হ্যাঁ দেখা কি ওটা কি রয়েছে দেখি দেখি দেখি। বাবা, এ তো একটা রাবার দেখতেছি, এটা মনে হয় হুস পাইবেন না। এটা এটা মানে ভাঙিয়েছিল, এটা নতুন লাগাই না না এটা এর আগে ভাঙিয়ে গেছে হিউজটা। ভাঙি ওডিমেন্ট ঢুকে রয়েছে। হ্যাঁ, এটা হলো হুস পাইপের অংশ, পূর্বে এই কার্বোরেটর হুস এরই একটা টুকরো হেডের মধ্যে ছিল। তো আমরা সিলিন্ডার এবং হেড ওয়ার্কশপে কাজে পাঠাবো। এছাড়া টাইমিং চেন এবং ব্যালেন্সার আমরা পরিবর্তন করব, এর জন্য আমরা ক্লাস সাইট খুলে নিয়েছি, যেহেতু আমাদের ব্যালেন্সের শব্দ হচ্ছিল, এছাড়া টাইমিং চেনের শব্দ হচ্ছিল। আর এদিকে কার্বোরেটর কিন্তু জাম হয়ে গেছে, পিস্টনটা জাম হয়ে গেছে, যার জন্য পিক আপ উঠতেছিল না। কামই হয় না। আমরা কার্বোরেটর খুলে দেখব যে কোনোভাবে রিপেয়ার করে দেওয়া যায় কিনা। পিস্টনটা যেহেতু জাম হয়ে গেছে, ঠিকমতো আপ ডাউন করতে পারছে না, পিক আপে দেখা যাচ্ছে যে পিস্টন আটকে থাকতেছে, যার জন্য ফুল পিক আপ উঠছে না, যেভাবে বাইক চালানো হচ্ছে সেভাবে কিন্তু চলছে না। তো আমরা যদি কার্বোরেটর পিস্টন অতিরিক্ত খেয়ে যায়
এর জন্য আমরা এই কার্বোরেটর পরিবর্তন করে দেব। যদি দেখি যে চালার মতো হয় তাহলে কিন্তু আমরা সেটা রিপেয়ার করে চালিয়ে দেব। কার্বোরেটর পিস্টনের যে অবস্থা, এই অবস্থায় যদি আমরা মেজে ঘষে লাগিয়ে দিই, অর্থাৎ শিরিষ কাগজ দিয়ে আমরা যদি সুন্দর করে পালিশ করে দিই, তবুও কিন্তু এই কার্বোরেটরের প্রবলেম যাবে না। এর জন্য আমাদের নতুন কার্বোরেটরই সেটিং করে দিতে হবে। পিস্টন এটা এটা তো উঠা লাগবে, উঠা নামা করা লাগবে। তেলটা তো তাহলে নিয়ন্ত্রণ ভাবে নিতে পারবে, তো তা করতেছে না। আমরা ক্যাম বিয়ারিং দুটো পরিবর্তন করে দেব, যেহেতু ক্যাম বিয়ারিং একটা বেশি খেয়ে গেছে। এছাড়া আমরা নতুন কার্বোরেটর নিয়ে আসছি, আমরা নতুন কার্বোরেটর লাগিয়ে দেব, যেহেতু পুরাতন কার্বোরেটরের যে প্রবলেম ওটা কিন্তু ঠিক করা গেল না। তো আমরা নতুন কার্বোরেটর নিয়ে আসছি, এটা কিন্তু একদম স্মুথ পিক আপ উঠবে এবং বাইকটি ভালো চলবে, তেলও কম খাবে। আর যখন আমরা পুরাতন কার্বোরেটর রিপেয়ার করার অবস্থান থাকে তখন কিন্তু আমরা কার্বোরেটর রিপেয়ার করে দিই। আমরা নতুন টাইম এন্ড চেন সেটিং করে দিচ্ছি। এছাড়া আমরা ব্যালেন্সারও নতুন সেটিং করব। ওয়ার্কশপের কাজ হওয়ার দিকে আমরা ওয়ার্কশপের কাজগুলো হয়ে গেলে সমস্ত ইঞ্জিনের পার্টগুলো সেটিং করব। আমরা ইঞ্জিন সেটিংয়ের সময় ক্লাচ বাটিটাও দেখব কোনো প্রবলেম আছে কি না। আমরা প্রত্যেকটি অংশই দেখে দেখে লাগাবো, যদি কোনো প্রবলেম থাকে সেটার আমরা কাজ করে দেব অথবা পরিবর্তন করে দেব। এদিকে ওয়ার্কশপের কাজ করা হয়ে গেছে, আমরা নতুন ক্যামের বেয়ারিং লাগিয়ে দিয়েছি, ক্যামের বেয়ারিং দুটো নতুন লাগিয়ে দিয়েছি। এছাড়া হেডের কাজ করিয়ে নিয়েছি, সিলিন্ডারের কাজ করিয়ে নিয়েছি। আমরা ব্যালেন্স প্রিমিয়ামটা পরিবর্তন করে হেডের কাজ এবং সিলিন্ডারের কাজ করব। এটা পুরাতন ব্যালেন্সার, আমরা নতুন ব্যালেন্সার সেটিং করেছি। যেহেতু আমরা পূর্বে ব্যালেন্সারের ভিডিও দিয়েছি, এর জন্য আমরা এটা আর আপনাদের দেখালাম না, যেহেতু অনেক ভিডিও আছে ব্যালেন্স প্রিমিয়াম সেট করার। এবার আমরা সিলিন্ডার সেটিং করে হেডের ভালভ সেটিং করব। ভালভ সেটিং করার পূর্বে আমরা ভালোভাবে হেডটাকে পরিষ্কার করে নেব, যাতে কোনো রকম চুর বা ময়লা না থাকে। তারপরে আমরা লাইট সিল এবং ভালভ ভালোভাবে আমরা ইঞ্জিন অয়েল দিয়ে সেটিং করব, যাতে সুন্দরভাবে সেটিং হয়। এছাড়া ভালভ লাগানোর সময় আমরা ভালভের চাবি দুটো যেন সঠিকভাবে লাগে, এদিকে আমরা দেখে লাগাবো। সম্পূর্ণ ইঞ্জিনের পার্ট সেটিংয়ের পরে ইঞ্জিন অয়েল দিয়ে ইঞ্জিনটাকে স্টার্ট দেব এবং সাউন্ড কেমন আসছে সেই দিকে আমরা দেখব। হেডের স্ট্যাক বোল্ট পরিষ্কার করে আমরা সেটিং করব। এছাড়া হেডের স্ট্যাক বোল্টগুলো যেন সঠিকভাবে টাইট হয় ইঞ্জিনের সঙ্গে আগে সেট করে নেব, যেহেতু অনেক সময় ইঞ্জিনের সঙ্গে কিছু অংশ যদি যাওয়ার পরে আমরা উপরের নাটটি লাগাই, অনেক সময় প্যাচ কেটে যায়। এর জন্য আমরা সম্পূর্ণভাবে হেডে ইঞ্জিনের সঙ্গে যেন স্ট্যাক বোল্টগুলো সেটিং হয়, তারপর আমরা হেডের বোল্টগুলো টাইট দিয়ে দেবো। তো আমাদের ইঞ্জিনের কাজ সুসম্পন্ন হয়েছে। এবার আমরা বাইকটিকে স্টার্ট দেব। এখন কিন্তু ইঞ্জিনের শব্দ অ্যাকুরেট চলে আসছে, তবুও যেটুকু ব্যাড নয়েজ আছে সেটা হলো ব্যালেন্স প্রিমিয়ামের। যেহেতু আমরা ওইটাই রেখেছি, বাইকটি চলার পরে ওয়েটের সঙ্গে অ্যাকুরেট যখন ব্যালেন্স প্রিমিয়াম অ্যাডজাস্ট হয়ে যাবে তখন আরও ভালো সাউন্ড পাওয়া যাবে। আমরা নতুন কার্বোরেটর লাগিয়ে দিয়েছি। এছাড়া হেডের ভালভ বা টোকার আমরা একটু ছেড়ে রেখেছি। বাইকটি চালানোর পরে আমরা সেগুলো আবার পুনরায় অ্যাডজাস্ট করে দেব। এখন অনেক রাত হয়ে গেছে, তো আমরা বাইকটি বাইকারের হাতে দিয়ে দিচ্ছি, যাতে তারা চালানোর পরে আমরা পুনরায় অ্যাডজাস্ট করে দেব। সম্পূর্ণ কাজ হয়ে গেছে আমাদের। যাও আসো। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।